হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ফিজিক্সের একটি টপিকস লাইট নিয়ে আলোচনা করছি। তোমরা সবাই হয়তো জানো রেলওয়ে এক্সামের জন্য লাইট চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। চলো লাইট চ্যাপ্টারটা স্টার্ট করা যাক। ফার্স্টে আমরা কি জানবো? লাইট কি? ঠিক আছে, লাইট হচ্ছে ওয়ান টাইপ অফ এনার্জি, মানে এক রকমের শক্তি। লাইটটা কি না, লাইট ইজ এ ফর্ম অফ এনার্জি হুইচ হেল্প আস টু সি দ্য অবজেক্ট। তাহলে কি জানলাম আমরা? লাইট হচ্ছে এক রকমের এনার্জি যেটা কি করে আমাদের না কোনো অবজেক্টকে দেখতে, মানে কোনো বস্তুকে দেখতে সাহায্য করে। ঠিক আছে, আচ্ছা, লাইট থাকলেই কি আমরা কোনো বস্তু দেখতে পাবো? চলো দেখে নিই। কখন আমরা কোনো বস্তু দেখতে পাবো না, যখন ধরো লাইট কোনো বস্তু বা অবজেক্টের উপর পড়লো। এবার কি হবে? লাইটটা রিফ্লেক্ট হয়ে আসবে, রিফ্লেক্ট হবে সেই বস্তুর থেকে। রিফ্লেক্ট হয়ে যখন আমাদের চোখে আসবে লাইট, তখন আমরা বস্তুটাকে দেখতে পাবো। এখানে সেটাই লেখা আছে, when light falls on a object it reflects the light, and when reflects light reaches our eye then we see the object. তাহলে তোমরা বুঝতে পেরেছ কি লেখা আছে না, লাইট যখন কোনো বস্তুর ওপর পড়ছে, পড়ে রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসছে, তখন আমরা সেই বস্তুটাকে দেখতে পাবো। ঠিক আছে, এই তো এটা কেন আমি আলোচনা করলাম না, লাইট সম্বন্ধে তোমাদের কিছু জানানোর জন্য। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু এক্সামে আসবে না। এক্সাম যেগুলো আসবে সেটা হচ্ছে লাইটের বিভিন্ন থিওরিগুলো, এবং সেই থিওরিগুলো কোন বিজ্ঞানী দিয়েছে সেইগুলো আমাদের জানতে হবে। সেইগুলো কিন্তু বিভিন্ন এক্সামে, রেলওয়ে এক্সামে তো আসেই, তার সঙ্গে সঙ্গে আরও এক্সামে আসে। ঠিক আছে, চলো ফার্স্টে আমরা কি জানবো যে দ্য স্পেকট্রাম অফ লাইট ওয়াজ ফার্স্ট এক্সপ্লেন্ড বাই। আচ্ছা, স্পেকট্রাম সম্বন্ধে তোমরা পরে জানবে, যখন আমরা ডিসপারশন অফ লাইট নিয়ে আলোচনা করব তখন তোমাদের স্পেকট্রাম সম্বন্ধে জানাবো। শুধু এইটুকু জেনে রাখো এখন, দ্য স্পেকট্রাম অফ লাইট ওয়াজ ফার্স্ট এক্সপ্লেন্ড বাই, কে করেছে এক্সপ্লেন? স্যার আইজাক নিউটন। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক এক্সামেই এসেছে। দ্য স্পেকট্রাম অফ লাইট ওয়াজ ফার্স্ট এক্সপ্লেন্ড বাই স্যার আইজাক নিউটন। ঠিক আছে, চলো এরপর আমরা কি আলোচনা করব, কি কোশ্চেন দেখব না, ওয়েভলেন্থ অফ ভিজিবল লাইট। ভিজিবল লাইট কি, এটাও আমরা ডিসপারশন অফ লাইটে দেখব। ঠিক আছে, কিন্তু কোশ্চেনটা যে করে নিই যে ওয়েভলেন্থ অফ ভিজিবল লাইট, ওয়েভলেন্থটা কত? দেখো আমরা সবাই জানি ওয়েভলেন্থ মাপা হয় ন্যানোমিটার, অ্যাংস্ট্রাম এই ইউনিটে। তাহলে দুটোতেই আমরা জেনে রাখবো যে ওয়েভলেন্থটা কত ভিজিবল লাইটের না 400 টু 700 ন্যানোমিটার। যদি অ্যাংস্ট্রমে দেয় তখন আমরা কি লিখব না 4000 থেকে 7000 অ্যাংস্ট্রাম। ঠিক আছে, এরপর আমরা দেখব লাইটের 5টা থিওরি, কোন কোন বিজ্ঞানী দিয়েছে সেই সম্বন্ধে জানব। ঠিক আছে, আমরা সবাই পড়েছি যে ওয়েভ থিওরি অফ লাইট। ওয়েভ মানে তরঙ্গ, তো সবাই জানো যে তরঙ্গ থিওরি, লাইটের তরঙ্গ সম্বন্ধে ধারণা বা কনসেপ্ট কোন বিজ্ঞানী দিয়েছে। এটা আমরা যেটা জানি কে দিয়েছে না, বিজ্ঞানী হাইগেন্স। বিজ্ঞানী কে দিয়েছে? হাইগেন্স। তাহলে ওয়েভ থিওরি অফ লাইট কে দিয়েছে না, দিয়েছে সায়েন্টিস্ট হাইগেন্স। ঠিক আছে, আচ্ছা এখানে আরেকটা জিনিস জেনে নেব আমরা, কি জানবো না, লাইট ওয়েভসটা কি ধরনের ওয়েভস। আমরা জানি দু ধরনের ওয়েভস আছে, একটা হচ্ছে ট্রান্সভার ওয়েভস আর একটা হচ্ছে লঙ্গিটিউডিয়াল ওয়েভস। ঠিক আছে, ট্রান্সভার ওয়েভস আর লঙ্গিটিউডিয়াল ওয়েভস। ঠিক আছে, আমরা যদি দেখি লাইট হচ্ছে ট্রান্সভার ওয়েভস, আর যখন আমরা সাউন্ড পড়বো সাউন্ডকে দেখব সেটা কি লঙ্গিটিউডিয়াল ওয়েভস। আর ট্রান্সভার ওয়েভটা কি? ট্রান্সভার ওয়েভস, লঙ্গিটিউডিয়াল ওয়েভস, এইগুলো আমরা পরে জেনে নেব।
শুধু এইটুকু এখন জেনে রাখো, লাইট ওয়েভস হচ্ছে ওয়ান টাইপ অফ ট্রান্সফার ওয়েভস। ঠিক আছে, তাহলে ওয়েভ থিওরি কে দিয়েছে? না বিজ্ঞানী হাইগেন্স। আর লাইট ওয়েভসটা কী ধরনের ওয়েভস? না ট্রান্সফার ওয়েভস। ঠিক আছে, এরপর আমরা কি জানবো? না কর্পাসকুলার থিওরি। ঠিক আছে, মানে কণা তত্ত্ব। কে দিয়েছে কর্পাসকুলার থিওরি? না গিভেন বাই স্যার আইজাক নিউটন। ঠিক আছে, এরপর কি দেখব? না ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস থিওরি। ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস থিওরি কে দিয়েছে? না সায়েন্টিস্ট ম্যাক্সওয়েল। ঠিক আছে, আচ্ছা আর একটা থিওরি দেখবো, সেটা হচ্ছে কোয়ান্টাম থিওরি। তাহলে কোয়ান্টাম থিওরিটা কে দিয়েছে? না কোয়ান্টাম থিওরি দিয়েছে বিজ্ঞানী প্লাঙ্ক। এরপর কি দেখবো? না ডুয়েল নেচার থিওরি অফ লাইট। তাহলে ডুয়েল নেচার থিওরি অফ লাইটটা কে দিয়েছে? কোন সায়েন্টিস্ট? ডি ব্রগলি। এখানে আমি কিন্তু কোনো থিওরি নিয়েই আলোচনা করিনি, জাস্ট থিওরিটা কে দিয়েছে সেই সম্বন্ধে বললাম। আর তোমাদের এক্সামে ডিরেক্ট কোশ্চেন আসে যে কোয়ান্টাম থিওরি গিভেন বাই দিয়ে 4টে অপশান দিয়ে দেবে, তাহলে কি অ্যান্সার দেবে? কোয়ান্টাম থিওরি গিভেন বাই প্লাঙ্ক। যদি দেয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থিওরি ওয়াজ গিভেন বাই, না কি অ্যান্সার দেবে? না সায়েন্টিস্ট ম্যাক্সওয়েল। ঠিক আছে, এই টাইপের তোমাদের এক্সাম আসে যে, অথবা কি আসতে পারে? ডুয়েল নেচার থিওরি অফ লাইট ওয়াজ গিভেন বাই, আমরা কি অ্যান্সার দেবো? ডি ব্রগলি।